টাং কিস্তি গাচ্ছে দেখছস কিস্তি গান গাচ্ছে দেখছস টাং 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 প্লেনে কোনো গ্লিচ হয় না শালার রামলেস জুনিয়র মন্তো আমি ওই যে দূরে ছিলাম গিলিগিলি আচ্ছা ঢাকায় তো বড় ভিপিএন ছাড়া ঢুকাও যাবে না ও আল্লাহ তাহলে সাফায়েতকে বলে নিতে হবে ভাই কত গ্লিচ কেন ছাড়ার মতো এমপর একটা দেখছি ভাই তা আমি বরাবরই কেউ নাই বরাবরই কেউ বলছি ছাদেই নিবি না ভাই আমি নামছিলাম ওখানে গানটা নিব এটা না আছে আছে ছাদে আছে না না আমরা জানি তুই মাইর খেয়ে গেলে কিছু করার নাই এখন আমাদেরকে আসতে দিতে হবে ঢুকছি বিল্ডিং ভাই আমার এটা মাত্র না দুইটা আরে তোরা বট বাদ দে বেটা আরেকটা সিঙ্গেল লাস্ট ওয়ান পুশ না বেটা লাস্ট ওয়ান বিউটি যে হেডশট গুলো দিছি না ওফ সাদাব কিন্তু ভালো খেলছো তিনজন একসাথে হ্যাঁ নাইস ভালো খেলছো আরে মানে বট টট মারতে না মানে কি অবস্থা হয়েছে এই তো বেটা ফালতু একটা তিনটা বট মারে বুঝছেন আমারটার ভিতর দুধ লাগছে তিনটা বট মারছে তিনটা আমি দেখছি লজ্জা নাই লজ্জা একদম নাই তিনটা না দুইটা এই 7 আছে কারো কাছে আচ্ছা তো নাই আমার কাছে 15 এখানে আছে এই গ্রেডটাতে একটা গ্রেড আছে ওটাই বটের লুট আছে এনিমি আরো আছে না ওইদিকে ওরা রাখছস বটের লুট ছোট বিল্ডিং এ এনিমি আছে এই প্লেয়ার চার্জে রোজোকে ক্লোজে হ্যাঁ যে আমার বিল্ডিং এ এনিমি আছে মানে আমার বিল্ডিং এর সামনে বিল্ডিং আই থট সাদা ভিডিও দিছিল হ্যাঁ দিচ্ছিলাম তাই তো দৌড়ে দিচ্ছিলাম তাই আমি দৌড়াই গেছি আর কি মানে ভুল হইছে আমার পুশটা বেটার দাও হচ্ছে অনেক ড্যামেজ স্টিক উপরে অনেক ফারাজ
কিলটা দিতে পারস? তুই আমার হেলথ কম। আরে ও মারতে ভাই পাস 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 দুইজন আসছে খেলে বুঝতে কোনো বুঝতেছি না আমি। ইজি সরি ব্রো, আমি বেশি বাজে খেলতেছি আজকে। উঠতেছে বিউটিফুল। নাইস। উফ Killing and killing. আমি কি Hawk for us is just killing and killing. Just killing and killing. আমি 4x এটা তুই এত কিল করস? হ্যাঁ, এত কিল করস কি? বেশি Sure. Oh, গাড়ি আনছে একটা। বাহ, গাড়ি এভরিথিং পুশ। হ্যাঁ, বাগি নাম জানি এটা খুব বাজে লাগে ভাই, যখন স্কোয়াডে সবাই বাজে থাকে একজন তুমি বাজবে, কারণ ডাউন সবাই গেছিলাম আমরা। আরে ভাই আমি হইছে কি, আমি বলি না আমার ভুলটা বুঝতেছি। সাদা উপরে নক, বৃষ্টিও নক না, তুই একা গেছো নকটা খাই গেলে আমি রিভাইভ মানে হেলথ না নিত। আর আমি হেলথ, ও তো নিচে বেড়া হেলথ তো ছিল না, হেলথ না থাকলে ভাই পুশ কেন দিবেন ভাই? পুশ না বেটা, আমি উপরে উঠতেছিলাম যে একটু যে সিঁড়ির করে কে জানতো। আর আমার হাতে বাইজেন ইতার হাতে M762 কি গেল না হেলথ আমার কাছেও ছিল না, আমি পুল দিতে কারণ তুমি উপরে একা ছিল না, স্টিল ওই জন্য মনে করতে মানে এটা আনলাকি এটা ছিল। দেখছি এখন আপনি ভাই কি রায় বলছেন, আমরা ভাই কি নক না খেলতাম কেন বলতে? আমি বুঝছি না তো তাও একটু বুঝতে থাকি আমার। না আপনি হেলথ কম তাহলে আমার পেজে চলে আসবেন, আপনি এদিকে টিভি নিচ্ছেন তো কল দিচ্ছিল ভাই। কেওস কেওস আরে ভাই আমার আনলাকি ছিল, বিশাল আনলাকি ছিল। না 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 হিল করতে পারি নাই। দেখ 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 কোচিং থেকে শোনা নেই আমাদের কারো যেগুলোতে মারলাম ওগুলো কারো কিছু জবের কোনো গান ছিল না রে। না না তাই রোজ করতে বামে প্লেয়ার
খেয়াল রাখিস। আটটা টিম জানি রিক্সটা খাবার নাকি। অলরেড ক্লাচ না কিস্তি কি ক্লাস এটা তোর ওরে কিস্তি আপনার মতো ক্লাস দিতে পারি না আর কি ভাই ভাই আরে বাবা রে বাবা এভাবে বেজে দিতে দিতে যাবে আপনার তো 1v4 করতে পারি না আরে ভাই আমি 1v4 করতে পারি নাকি ভাই কি বলে ক্রিয়েটর গান কি আছে এই আজকে প্যারালালে কথা বলে শান্তি লাগতেছে কেন যা এই এনিমি দূর থেকে মারতেছে ওই ওয়াটার সিটি সুপার ফাস্ট বলে বাবা আপনি কতগুলো 10টা কিল তো হয়ে গেছে ভাই এরকম কত হবে আমার জন্য গেছে আমার জন্য এসে রাখতে হবে পারাদের কিল কয়টা এটাও কাউন্ট করতেছে হ্যাঁ চাল 10টা হইছে না আল্লাহ আনতে যাও আজকে বলে 10টা হয়ে গেছে বাপ ও মাই গড কি অমনিসেন কেটে গান কি কেটে লুট করে ফেলছে আমি একটা গ্রোজা পাইছি গ্রোজা এটা আরেকটা থাকার কথা তো না এটা ফ্লেয়ার গান না এটা ফ্লেয়ার গান না আমার কাছে আর কিছু নাই আমার কাছে লেজেট কিছু নাই তোমরা গ্রোজা নিলে এখানে আরো গ্রোজা আছে গ্রোজা নিয়ে যেতে হবে আরো গ্রোজা আছে তাহলে স্টিকে দাও আমি তো এইজন্যই নিছি স্টিকে দাও গ্রোজা একটা স্টিকে দাও নাহলে ফারাজকে দাও আরে দুইজন রাখলে তো সমস্যা আছে এম কে আছে এম কে নিলে আমি কে নিব আমি গায় গজা নেন আমার তো এক্সটেন্ডেড আছে লেগো ওই ক্রেটে আছে দেখ ওই ক্রেটে আছে দেখ না নি জায়গা না ইস্টি আয় আরে এটা না বেটা গাড়ির ক্রেটটা পিছনে গাড়ি ওকে এক্সট্রা 3-6 দেখছো তো আমি তেল দিই Shit, আমার দৌড়া 360 রেকর্ড করে গেছে দোনোটা 3x আমাদের লাগবে পিছনে ফেলে আসছে bad timing bro तुम बुलाए और हम चले आए मायर खाने के लिए रेडी हो जाए easy আর প্রথম টিভি নিচে মারাচ্ছে যেটা अच्छा है वो क्या इसी सेटअपটা বেটা ঠিক আছে ব্যাগ হেলমেট ড্রেস ব্যাগটা সেরা হইছে বাকি বয় একটা মানে পুরো পাবজি যতক্ষণ বলতে খেলছি ব্যাগটাই মানে একটা ভালো জিনিস পেয়েছি হ্যাঁ ব্যাগটা জোস তো প্যান্টটাও তো সুন্দর এ 3x আছে পাইছেন পাইছি স্ট্রিট প্যান্ট ব্যাগ
এনে কেম স্কিন এটা ভালো রে গেম তো নরমাল অনেক। না ওটা সুন্দর আছে খারাপ না। কি বলেন এমনি উঠেছে? আচ্ছা এটা আমি স্ল্যামিং করছি যেটাই জন্য ওই সাইড একটা গাড়ি দেখছিলাম গাড়ি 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 একদম বামে স্কুলের সামনে একদম বামে যা একদম বামে যা একদম লেফটে একদম লেফটে স্কুলের ওই পারে এটা বাইক না না এটা না আর যেতে থাক না ওদের এটা ইয়ে আছে ইউএসজি আছে সোজা ডানে সোজা না না এদিকে নাই এদিকে সোজা দেখো ওই যে দেখি একটা আছে আছে জোক বলতে কনফিডেন্স ছিল আমি মানে না না ও পিছনেটা ধরতে মারাস কুস্তি খেল তো 20 কিলো হতে পারে কুস্তি খেল পসিবল তোরা যদি প্রত্যেকটা স্কোয়াড ধরতে পারো পারবি চারটা না কুস্তি খেল তোরা আসো তিনজন আরো 15টা এনিমি আছে মুশকিল বুঝছিস 15টার মধ্যে বুঝি তোর আর 9টা হবে না ট্রাই করলে পারবি খেল মোটিভেশন দিয়ে খেল যা আচ্ছা 15টা কর 15টা তো এমনিই হবে না স্পন shelter ব্যানের স্টোরির পরে মনে হয় লবি অনেক ইজি করা স্টার্ট করছে না আগের মতো গেছে আচ্ছা আগে তুমি মনে হয় অনেকদিন গ্যাপ দিছো খেলতে না এই তোমার ফার্স্ট ম্যাচ এই কারণেই তোমার লবিগুলো ইয়ে করেছে। না 2-3টা ম্যাচ করে দেখবে যে ভালো হ্যাঁ এখন আসছে আমারও জোন এখনো স্টার্ট হয়নি শ্রিঙ্ক হওয়ার জন্য বাইরে শোনা বেস্ট লাগবে তো আছে নেবেন নাকি
একটা এনিমির সামনে শেল্টারে মনে হচ্ছে আসা এনিমি না উপরে একটা আছে ভাই তো ড্যামেজ অনেক হেল ঠিক করতে হবে আমার আসছি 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 বাস স্মোক কর ও ভাই অনেক ড্যামেজ দিছিলাম এই ছেলে আবার তুই ডেভেলপমেন্টটা ভুল টাইমে নিছিস এন্ড গ্রোজারটা থাকলে ইজিলি ফাইট নিতে পারতি মানে কনফিডেন্স কাজ করে না বড় গ্রোজার থাকলে কোন দিকে গেছেন আপনি আল্লাহ আগে তো নাকি পাওয়ার কম হবে তুই দেখ এগুলোকে জানানো দরকার ছিল না তো ভাই তো আমদি মারতেছে মনে হয় গাড়ি নেই একটা ভালো গাড়ি নেই গাড়ি নাই তো ডেঙ্গু বুলেট সব যাবে ভাই থেকে মার এদিকে আসেন এদিকে একটা আছে পিছতে একটা নেট কর বাস মার্ক করে দে আমার এদিকে একটা এনিমি আছে আবার ড্রপস আমার এদিকে আমার এদিকে একটা এনিমি আছে ভিতরে ভিতরে এদিকে আন গেছে এটা ফলো বেশ পাশে গুলো ডানার গুলো খেয়াল রাখবি দূর ওটা ক্রেট তা তুই কি রিজে দেখতেছি না ও যে
কাছে একটা আছে। স্মোক কর ভাড়া, স্মোক করি আগাই যা। কিতনি মারবে আসলে भाई मार जाएंगे। नहीं बचेंगे, रुक गए थे तरफ टेस्ला। रुक गए थे ঢুকবেন। ঢুকো না, ঢুকলে তো ওই যে নিচে যাইস না, যাইস না। কিল তে প্লে না নাইস ওয়ালটা আসছিল। दर तेरी माँ की नहीं बचेंगे साहब। बस बच गया सब। वो इतने बोलते थे बच गए सब কিন্তু সাপ নেই बचे। আসছে আসছে মারাচ্ছে দেখলো। আবার আসছে ভিতরে আসছে পাহাড়ের থেকে। এলওসির কয়টা মুভি বেরিয়েছে জানো? যে বিক্রম বাত্রার কয়টা আমরা তো গাড়ি ঢুকতে পারবো না ব্রো। এদিকে ঢুকে ব্রো এদিকে আসেন এদিকে আসেন। ওদিকে ঢুকতে পারবো না, ঢুকতে পারবো না। আমি এদিকে ফাইটটা নি। আরে এখনই ফাইটটা নি। ওদিকে জোনে ঢুকতে পারবো না। আরে ভাই আর নাই মনে এদিকে। আরে হ্যাঁ বাস উদার। আরে বলতেছি না ভাই, এদিকে ফাইট নিতে ওদিকে বেরিয়ে জোনে ঢুকতে পারবো না। ইদের থেকে এটেক্স আছে নাকি এরকম জোনে রোজা নিবো নাকি আনিবো না? না দাঁড়ান কিছু নিও না, কভার দাও। কোথায় এটা এনিমি কোথায়? ওই যে গাছের সামনে কভার দাও, এখনই মাই খাবে। রেড ডট না করা। খেয়াল রেখো। নাইস একটা রাইটে আছে কোথায় জানি কম নিয়ে। একটা অমনি আছে কোথায় জানি এই জায়গায়। কভার সারি মারি করে। নাইস আল্লাহ গুড গেম ওটা কি GG